মাধবী, আজ ভোরে যখন মাঠে গিয়েছিলাম তখন কুয়াশার পর্দার ভেতর দিয়ে সূর্যের আলো ফুটছিল, যেন আকাশ আমাদের ফসলের আশীর্বাদ দিচ্ছে। ধানের শীষে শিশির জমে ঝিকমিক করছিল। আমি থেমে কিছুক্ষণ তাকিয়ে রইলাম। ভাবলাম, এই মাটিই তো আমার জীবনের আসল সম্পদ। আর তুই তুই আমার আত্মা। তুমি যখন মাঠে যাও, আমি জানালার পাশে বসে তোমার পায়ের শব্দ শুনি। তোমার লাঙলের শব্দে আমার সকাল শুরু হয়। মনে হয় এই শব্দটা না শুনলে দিনটাই অসম্পূর্ণ থেকে যাবে। গোপাল, তুমি জানো না, তোমার পরিশ্রম দেখলে আমার বুকটা কেমন ভারে ভরে যায়। তবুও গর্বও হয়, কারণ তুমি কষ্টকে ভয় পাও না। এই মাটিতে ঘাম ফেলে যখন ধান গজায়, মনে হয় যেন সন্তান জন্ম নিচ্ছে। প্রতিটি শীষে আমি নিজের আশা দেখি, প্রতিটি ফসলে দেখি আমাদের ভবিষ্যৎ। মাধবী, এই মাটি, এই গাছ, এই নদী সব যেন আমাদের গল্প শোনে প্রতিদিন। তুমি এত কষ্ট করো গোপাল, অথচ কখনো অভিযোগ করনি। আমি ভাবি, তুমি কিভাবে এত শক্ত থাকো। আমি যখন হাঁড়িতে ভাত বসাই, তোমার কপালের ঘামটা যেন সেই ভাতের গন্ধে মিশে যায়। মনে হয় আমাদের সংসারের প্রতিটি দানাতেই তোমার পরিশ্রমের গল্প লেখা আছে। আজ টুকাই আর রিনিকে বট গাছের নিচে খেলতে দেখলাম। টুকাই হরিণকে পানি খাওয়াচ্ছিল, রিনি হাসতে হাসতে ফুল তুলছিল। আমি দাঁড়িয়ে ভাবছিলাম, আমাদের ছোট সংসারটা হয়তো ধনসম্পদে গরিব, কিন্তু ভালোবাসায়, হাসিতে আর পরিশ্রমে আমরা কত ধনী। ঠিকই বলেছ গোপাল। আমি প্রতিদিন দেখি সূর্য ওঠে, তুমি মাঠে যাও, বাচ্চারা হাসে, আমি চুলা ধরাই। এটাই তো আমাদের সুখ। বড় বড় ঘর না থাকলেও আমাদের উঠোনে শান্তি আছে। কখনো মনে হয়, ঈশ্বর যদি সুখ দেখতে চায় তবে এই কুঁড়ে ঘরটাই দেখুক। তুই না থাকলেই ঘরটা কেবল খড় আর বাঁশের একটা খোলস হতো মাধবী। তোর হাসি, তোর যত্ন, তোর চুপচাপ থাকা, সব মিলিয়ে ঘরটা যেন নিঃশ্বাস নেয়। আমি যখন মাঠ থেকে ফিরি, তোর চোখে তাকালেই মনে হয় এই সংসারটা কত সুন্দর। তুমি আমার কথা এমনভাবে বলো যে বুকটা ভরে যায়, কিন্তু আমি জানি তোমার কাঁধে কত ভার। কখনো ক্লান্ত হয়ে পড়ো, তবু মুখে হাসি রাখো। আমি চাই তুমি একদিন একটু বিশ্রাম নাও, এই বটগাছের নিচে বসে শুধু আকাশটা দেখো, কিছুক্ষণ কিছু ভাবো না। মাধবী, আমি প্রতিদিন অনেক মানুষের মুখ দেখি, কিন্তু তোর মুখটাই আমার শান্তির জায়গা। যখন সূর্য ডুবে যায় আর মাঠ ফাঁকা হয়, তখন আমি জানি তুই অপেক্ষা করছিস। তোর চোখে চাঁদের আলো মেশে আর আমার সব কষ্ট উড়ে যায়। মনে হয় জীবনটা আসলে তোর সঙ্গেই পূর্ণ। গোপাল, আমি শুধু চাই এই ঘরটা এমনই থাকুক। টুকাই বড় হয়ে যেন তোমার মতো মাটির মানুষ হয়, রিনি যেন আমার মতো সংসার ভালোবাসতে শেখে। এই বটগাছটা যেমন ঝড়েও টোলে না, তেমনি আমাদের সংসারটাও যেন ঝড় এলেও না ভাঙে। তুই থাকলেই সব ঠিক থাকবে, সব শান্ত থাকবে। রিনি, আজ ভোরে দেখলি কুয়াশার ভেতর দিয়ে সূর্যের আলো কেমন নরম করে মাঠে পড়ছে? আমি হরিণকে নিয়ে বেরিয়েছিলাম, আর মনে হচ্ছিল পুরো পৃথিবীটা যেন ঘুম ভেগে জেগে উঠছে। তুই তখনও চাদর মুড়ি দিয়ে ঘুমাচ্ছিলি। কত বললাম ওঠ ওঠ, শুনলি না। আরে দাদা, আমি ঘুমাচ্ছিলাম না, শুধু চোখ বুজেছিলাম। জানিস তো, আমি ভোরের পাখির ডাক শুনছিলাম। ওদের গান শুনে মনে হচ্ছিল বটগাছটা হাসছে, আর বাতাসে যেন মায়ের ভাতের গন্ধ মিশে আছে। তুই এমন করে কথা বলিস, মনে হয় যেন গল্পের বই থেকে কেউ বের হয়ে কথা বলছে। আমি যখন মাঠে যাই, ভাবি একদিন তোকে একটা ছোট ছাগল উপহার দেব, যাতে তুই কুট্টির সঙ্গ পাস আর সারা দিন হাসতে থাকিস। ছাগল চাই না দাদা, আমি চাই তুই যখন মাঠে যাস তখন তোর কপালে যেন রোদ না পড়ে, মাটি যেন তোকে ব্যথা না দেয়। আমি প্রতিদিন বটগাছের নিচে প্রার্থনা করি তুই যেন সবসময় ভালো থাকিস। রিনি, জানিস, বাবা বলে জীবনে যত কষ্টই আসুক, হাসি হারালে সব হারিয়ে যায়। তাই আমি যখন হরিণের সঙ্গে খেলি, তখন কষ্টগুলো যেন হাসতে শুরু করে। তুইও হাসবি সবসময়, ঠিক আছে? আমি তো হাসতেই ভালোবাসি দাদা, কিন্তু তুই যখন রাগ করিস তখন ভয় পাই। কাল যে আমার পুতুলটা পড়ে গিয়েছিল, তুই বললি আমি অসাবধান। আসলে আমি পুতুলটাকে হরিণের পাশে বসাতে গিয়েছিলাম, যাতে ওর একা না লাগে। তুই সত্যিই পাগলি রে।
একটা পুতুলেরা যদি বন্ধু হয় তাহলে পৃথিবীটা কত সুন্দর হতো বল। তুই এমনই থাক রে, তোর এই মায়াই তো আমাদের ঘরটা হাসে। দাদা, তুই একদিন শহরে যাবি না তো? ওখানকার মানুষ নাকি বটগাছ চেনে না, মাঠও নেই, শুধু কংক্রিটের দেয়াল। আমি ভাবলে কেমন দুঃখ পাই যদি তুই দূরে চলে যাস। না রে রিনি, আমি কোথাও যাব না, আমি এখানেই থাকব, বটগাছের ছায়ায় মা বাবার পাশে। শহরের বাতাসে ধানের গন্ধ নেই, নদীর কলকল নেই। আমি তো মাটির ছেলে, এই মাটি আমার বুকের রক্ত। তুই এমন বললি শুনে আমার বুকটা হালকা লাগছে। আমি প্রতিদিন ঈশ্বরকে বলবো আমাদের এই ছোট ঘরটা যেন চিরকাল এমনই থাকে, মাঠের হাওয়ায়, বটগাছের ছায়ায় আর তোর হাসিতে ভরা। ঝুমা, আজ সকাল সকাল ছাগলগুলো নিয়ে মাঠে গেলাম, দেখলাম ঘাসে শিশির জমে আছে, বাতাসে এমন একটা শান্তির গন্ধ, মনে হলো এই মাটিতেই যদি সারা জীবন কেটে যায় তাতেই সুখ। কিন্তু তোকে ভাবলে মনটা কেমন যেন অস্থির হয়ে যায় জানিস। বাবা, আমি তো তোমার পাশেই আছি। তুমিই তো বলেছিলে ছাগল পালা মানে শুধু কাজ না, এটা একরকম ভালোবাসা। আমি আজকাল ওদের সঙ্গে কথা বলি, নাম ধরে ডাকি, মনে হয় ওরাও যেন আমাকে চেনে, ঠিক যেমন তুমি। তুই ঠিক বলেছিস মেয়ে, পশুরাও কথা বলে, কিন্তু ভাষায় না, ভালোবাসায়। আমি তোর চোখে যখন মায়া দেখি তখন মনে হয় তুই আমার জীবনের সব কষ্ট মুছে দিস। আমি চাই তুই কখনো শহরে যাস না, এখানেই থাক এই প্রকৃতির কোলে। বাবা, শহরে গেলে হয়তো বড় ঘর পাওয়া যায়, কিন্তু ওই ঘরগুলোয় ছাগলের ঘণ্টার শব্দ, পাখির ডাক কিংবা তোমার বাঁশির সুর পাওয়া যায় না। আমি এখানেই ভালো আছি, বটগাছের নিচে বসে তোমার গল্প শুনলেই তো আমার পৃথিবী সাজে। তুই ছোট থাকতেই তোর মা চলে গেল, তখন আমি ভাবছিলাম কিভাবে মানুষ একা বাঁচে, কিন্তু তুই বড় হতে হতে বুঝিয়ে দিলি জীবনে একাকিত্ব থাকলেও ভালোবাসা থাকলে মানুষ কখনো একা না। বাবা, আমি মাঝে মাঝে মাকে স্বপ্নে দেখি, তিনি হাসেন আর বলেন তোর বাবা যেন কখনো একা না থাকে। তাই আমি প্রতিদিন সকালে তোমার চায়ের কাপটা হাতে নিয়ে হাসি, যেন মার জায়গাটা খালি না থাকে। আহা, তুই এমন কথা বলিস না রে, চোখটা ভিজে আসে। আমি তোকে নিয়ে গর্ব করি ঝুমা। গ্রামের সবাই বলে মধু কাকার মেয়ে নাকি মায়ের মতোই মায়া নিয়ে বাঁচে। এই কথাটাই আমার জীবনের সবচেয়ে বড় পুরস্কার। বাবা, পুরস্কার তোমারই প্রাপ্য। তুমি সারা জীবন মানুষের মুখে হাসি এনেছ, নিজের কষ্ট ঢেকে রেখেছ। আমি শুধু শিখেছি তুমি যেমন আমিও যেন তেমন হতে পারি, তোমার মতো সৎ, পরিশ্রমী আর ভালোবাসায় ভরা। ঝুমা, একদিন যখন আমি থাকব না, তখন এই ছাগলগুলোর খেয়াল রাখিস, আর বটগাছটার নিচে মাঝে মাঝে বসে আমার বাঁশিটা বাজিয়ে দিস। তখন আমার আত্মা নিশ্চয়ই হাসবে, বলবে, দেখ আমার মেয়ে এখন গ্রামের আলো। না বাবা, তুমি সব সময় থাকবা, এই বাতাসে, এই গাছের পাতায়, এই মাঠের গন্ধে। আমি প্রতিদিন তোমার শেখানো গান গাইব, ছাগলগুলোকে খাওয়াবো, আর সূর্য ডোবার সময় বলবো, বাবা আজও আছেন ঠিক আগের মতো। মাধবী, আজ সকাল থেকে তোকে খুঁজছি। এই যে হাঁড়িতে ভাত বসিয়েছিস তার গন্ধেই বুঝলাম আমার বৌমা এখন ঘরে। তুই এমনভাবে রান্না করিস যেন প্রতিটি দানায় ভালোবাসা মিশে থাকে। আমি তোকে দেখে মনে করি একসময় আমিও এমন করতাম, এখন শুধু বসে দেখি। মা, তোমার মতো রান্না আমি পারি না, শুধু চেষ্টা করি যেন তুমি খেয়ে হাসো। আমি যখন ভাত দেই মনে হয় মার মুখে হাসি দেখলে আমার দিনটা পূর্ণ হলো। তোমার আশীর্বাদই আমার শক্তি মা। তুই যখন এই ঘরে এলি তখন ভাবিনি এত দ্রুত ঘরের মেয়ে হয়ে যাবি। আজ তুই এই উঠোন, এই চুলা, এই সংসারের প্রাণ হয়ে গেছিস। আমি মাঝে মাঝে ভাবি যদি তুই না থাকতি গোপালও হয়তো এমন হাসি খুশি থাকত না। মা, সংসারটা তো একসাথে গড়ে ওঠে। তুমি যে মাটি বানাও, আমি শুধু তাতে ফুল লাগাই। আমি চাই তোমার কষ্টটা যেন একটু হলেও কমে। তুমি যে জীবনে কত ত্যাগ করেছ তা আমি প্রতিদিন দেখি, অনুভব করি। আহারে মেয়ে, তুই কথা বলিস এমনভাবে মনে হয় যেন আমার নিজের মেয়ে। এই বুড়ো বয়সে কেউ এমন যত্ন করে না। সকালে যখন তুই চায়ের কাপ হাতিয়ে এনে বলিস, মা একটু গরম চা খাও, তখন মনে হয় আমার মায়ের হাতের স্পর্শ আবার ফিরে এসেছে। মা, তুমি আমার কাছে শুধু শাশুড়ি নও মা। যখন আমি প্রথমে ঘরে এসেছিলাম ভয় পেতাম কিভাবে মানিয়ে নেব,
কিন্তু তুমি যে ভালোবাসা দিলে তাতে ভয় দূর হয়ে গেল। তুমি আমার মায়ের জায়গা নিয়ে নিয়েছ বিন্দুমাত্র দূরত্ব ছাড়াই। তুই জানিস মাধবী, সংসারের শান্তি আসে বৌমার হাসি থেকে। তুই যখন হাসিস তখন মনে হয় ঘরের মেঝেতেও আলো পড়ে। টুকাই আর রিনিকে তুই যেমন মানুষ করছিস তাতে আমি নিশ্চিত আমাদের বংশে সুখ থাকবে অনেক দিন। মা, আমি চেষ্টা করি শুধু তোমার শেখানো পথেই চলতে। তুমি বলেছিলে রাগের আগুনে সংসার পুড়ে যায়, ভালোবাসার আলোয় তা জ্বলে। আমি প্রতিদিন মনে রাখি এই কথা, তাই যত কষ্টই আসুক আমি হাসি দিয়েই কাটিয়ে দিই। এমনি থাকিস মেয়ে, আমার শরীর এখন দুর্বল, কিন্তু মন শান্ত, কারণ জানি এই ঘরটা তোর হাতে নিরাপদ। একদিন যদি আমি না থাকি, তুই এই উঠোনে বসে আমার ফুল গাছগুলোই জল দিবি, তখন আমি তোর পাশেই থাকব বাতাসের মতো। না মা, তুমি কোথাও যাবেন না। তুমি থাকলে এই ঘরে প্রাণ থাকে, আলো থাকে, আশীর্বাদ থাকে। আমি প্রতিদিন তোমার পায়ের ধুলো নিয়ে শুরু করি কাজ, কারণ জানি মায়ের ছায়া থাকলে কোনো ঝড়েই সংসার ভাঙে না।